নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পালং পনির। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব রেডি করে রেখেছি, আর পালং শাকের সঙ্গে রসুন কাঁচা লঙ্কা বেটে রেখেছি। তেলে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এইগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল ব্রাউন হয়ে আসলে তারপর পালং শাকের বাটাগুলো দিয়ে দেবো। এই শীতের সময় পালং শাকটা সবাই ভালো খায় এবং আমিও খুব ভালো খাই। তাই রোজ রোজ একই শাক খাওয়ার চেয়ে ভাবলাম আজকে পালং পনিরই করে নিই। একটু কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, আপনারা যে যেরকম ঝাল খান সেরকমভাবে লঙ্কা দেবেন। আমি একটু কাঁচা লঙ্কা আগে বেটে নিয়েছি পালং শাকের সঙ্গে, আর একটু কাঁচা লঙ্কা দিলাম ঝাল অনুযায়ী। আপনারা আলাদা রসুন বাটা করে দিতে পারেন, আমি একসঙ্গেই বেটেছি পালং শাকের সঙ্গে। একটু নুন দিয়ে একটু ভালো করে একটু কষিয়ে নেব। একটু তেল ছেড়ে আসলে হলুদ, তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো যখন কষিয়ে যখন মশলাগুলো গন্ধ ছেড়ে যাবে, কাঁচা গন্ধ আসবে না, তখন পনিরগুলো দিয়ে দিতে হবে। অনেকটা তেল ছেড়ে এসছে এবং মশলা থেকে কাঁচা গন্ধগুলো চলে গেছে। এবার আমি অল্প একটু চিনি দেবো আন্দাজ মতন, একটু নুনটা ব্যালেন্স রাখার জন্য। এবার অনেকটাই কষিয়ে এসছে, এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে একটু পনিরগুলো পালং শাকের মধ্যে একটু ভিজে ভিজে আসলে একটু পনির দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, তা আমি এখানে